শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই নতুন দেবীর পুজো করলে যদি অপুত্রের পুত্র হয়, তবে কেন শোনো গো, পুত্র সুখের জ্বালা যন্ত্রণা বুকের মাঝে চেপে রেখে নিত্যদিন ঘুরে বেড়াই চম্পকে নগরে। জানো শোনে গো, আমি যখন নগরে পরিদর্শনে যাই, প্রজাবৃন্দ আমায় কি বলে? কি বলে? প্রজাবৃন্দ বলে আমার মুখ দর্শন করলে প্রজাদের নাকি অমঙ্গল হয়। শুধু তাই নয় মন্ত্রীমশাই, শুধু তাই নয়, প্রজাবৃন্দ আমায় দেখে বইমুখ হয়ে যায়। এই নতুন দেবীর পুজো করলে যদি অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন হয়, তুমি কি পারনি সরেগা তোমার ভক্তিতে, তোমার স্তুতিতে সন্তুষ্ট করে, তোমার পবিত্র অঞ্চল প্রসারিত করে ওই নতুন দেবীর কাছে বর চাইতে পারো? চেয়েছি গো প্রভু। তুমি বর চেয়েছো সরেগা? চেয়েছি আমার চম্পলার সকল পূজাবাসীর মঙ্গল, আমি তোমার মঙ্গল চেয়েছি। আমি যে পুত্র লালায়িত, আমি আজ পর্যন্ত মা ডাক শুনতে পাইনি। মা ডাক শোনার জন্য আমার হৃদয় যেন কাঁদো গো। তাই সেই দেবীর চরণে আমি পুষ্প নিবেদন করে আমি পেয়েছি সেই বর। সেই দেবী আমাকে বর দিয়েছে, আমি নাকি হব এক দুই করে সত্য পুত্রের জননী। কি বললে সরেকা? ওই নতুন দেবী তোমায় বর দিয়েছেন, তুমি এক দুই করে সপ্তম পুত্রের মাতা হবে। আমি এক দুই করে সপ্তম পুত্রের পিতা হব। যদি তাই হয় সরেকা, দাও দাও আমার পবিত্র হস্তে পুষ্প তুলে দাও। যুগলে বসবই নতুন দেবীর পুজোয়, ভক্তির আলোপনা বুকের মাঝে যে শ্রদ্ধার চাচল্যমান প্রদীপ নিবেদন করে আমি ওই দেবীকে তুষ্ট করব। দাও আমার হস্তে পুষ্প তুলে দাও। তাই তো গো দাসী, নিয়ে এসো। এই দাসী, নিয়ে এসো পুষ্প ডালা। এই নাও গো, এই নাও। মন্ত্রীমশাই আনন্দ করুন, আনন্দ করুন। এই দাসী সকলে আমি নতুন দেবীর পূজায় বসবো, সকলে আনন্দিত। অলধ্বনি দাও, সঙ্গে বাজাও, ধ্বনি করো, জয় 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 মা। কি হলো গো, তুমি দাঁড়িয়ে গেলে? হ্যাঁ গো, পারলাম না পুজো করতে। কেন গো? কারণ জানো, যে নতুন দেবীর পদপদ্মে ভক্তির প্রণাম জানিয়ে পুজো দেবো আমি, সেই দেবীর পরিচয় তো পেলাম না। ও পরিচয় না পেলে এই পবিত্র পুষ্প আমি কার নামে নিবেদন করবো? সত্যি বলেছো গো, আমি তো তোমাকে সেই দেবীর নাম বলতেই ভুলে গেছি। বলো না, সে নতুন দেবীর কি পরিচয়, সে নতুন দেবীর কি নাম? শুনবে, শুনবে তার নাম? বলো। ওগো, তার নাম শুনলে যে হৃদয়ে ভক্তি জেগে যায়। তার নাম শুনলে যে ইচ্ছে করে তার চরণে যেন নিজেকে উৎসর্গ করে তার চরণে লটিয়ে পড়ি। তাই বুঝি? শুনবে তার নাম? শোনার এবার ইচ্ছা হয় সরেকা। বলো না, নতুন দেবীর কি নাম? তাহলে শোনো তার নাম। তার নাম হচ্ছে, তার নাম হচ্ছে দেবী মা মনসা। চলে গেল, চলে গেল, চলে গেল মন্ত্রীমশাই, চলে গেল, চলে গেল, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। জয় জয় শিব শম্ভু, জয় জয় মা, জয় মা, জয় মা ভবানী। কি হলো গো? মন্ত্রীমশাই, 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 বাবা চাঁদ, কি বললে, কি বললে জানো? ওই নতুন দেবীর কি পরিচয় বললে? সে
সেই দেবীর অপর নাম আর কি রয়েছে জানো? হ্যাঁ। সেই দেবীর নাম রয়েছে হ্যাঁ। দেবী মা পদ্মাবতী। এই! আমারই অবর্তমানে আমার চিরশত্রী ওই মনসারে পুজো করে ভুলে যাও। ওই নাম তোমার হৃদ মন্দির থেকে ছুঁড়ে ফেলে দাও দূরে। ও দেবী নয়, ও দেবী নয়, ও দেবী নয়, ওকে হচ্ছে জানে বিষাক্ত কালে ভুজঙ্গিনী স্বামী পরিত্যক্ত নারী মুশারিণী। মহা ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে। ওই নামে তুমি ভুলে যাবে কিনা? ওই নামে তুমি মুছে দেবে কিনা? মুছে দেবে কিনা? বুঝেছি, এতক্ষণ ধরে আমি শুধু তোমাদের পরীক্ষা করছিলাম। আমারই অবর্তমানে ওই দেবী আপনাদের হৃদ মন্দিরে কতখানি স্থান পেয়েছে, পুজো পুজো আমি দেবো, তবে এমন পুজো আমি দেবো যা দেখে আগামী পৃথিবীর মানুষ আতঙ্কে শিহরে উঠবে। মাতৃকোলে দুগ্ধজাত শিশুরা আত্মনাদ করবে। গভীর অরণ্যে হিংস্র প্রাণীরা গর্জন করে উঠবে। বেশ শানিকা, পুজো দেবো, সাগে বাজাও, হুলধ্বনি দাও, ধ্বনি দাও। তোরা হুলধ্বনি দে, তোরা ধ্বনি দে, বাজাও বাদ্যযন্ত্র। এই তোমরা শাক বাজাও, তোমরা খোল বাজাও। চিৎকার করে তুমি অদৃশ্য রে। আমি মনসা। কোথায় মনসা? নয়নে ঘুরে দেখিব ধরে, কোথায় কোথায় রয়েছিস? দেখা দে, দেখা দে। দেখি দেখি তোর মুখশ্রীটা চ্যাং মাছের সর, তাই তো তোর আর এক নাম আমি দেবো রে। তোর মুখশ্রীটা চ্যাং মাছের স্বরূপ বলে তোর আর এক নাম দিলাম আমি। কি? চ্যাংমুড়ি। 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 দাঁড়া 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 দাঁড়া। এ দেখছি তুই বাম চোখে অন্ধ। শোন, তোর বাম চোখ অন্ধ বলে তোর দ্বিতীয় নাম আমি দেবো। তোর দ্বিতীয় নাম দিলাম আমি চ্যাংমুড়ি।
দেখি দেখি সর্বাঙ্গে তোর বিষাক্ত নাগের ভূষণ, বিষাক্ত নাগের ভূষণ বলে তোর তৃতীয় নাম আমি দেব। তোর সর্বাঙ্গে নাগের ভূষণ বলে তোর তৃতীয় নাম দিলাম বিষাক্ত কাল ভুজঙ্গ। আমার বর্তমানে প্রবেশ করেছে চম্পাকি নগরে। বল কোন আশায় প্রবেশ করেছিস? আমি যে পুষ্পজি লাগাই তো সৌদাগর দাও একটু উচ্চ কণ্ঠে মা বলে আমার আঙ্গা চরণে পুষ্প তুলে দাও সৌদাগর। না এই গরিব কি চাঁদ? যে হস্তে পুজি আমি দেব ষোলো পানি এই জীবনে কবু নাহি পুজব আমি বিষাক্ত কাল ভুজঙ্গ। চাঁদ যেই হস্তে দেব ষোলো পানি সেই হস্তে পুজো নেবে এই শিব নন্দিনী। যদি হয় এই দেখ তোর পুজোর সব কি করলে সৌদাগর? করে দেবো তোর পুজোর সাথ চিরতরে খুঁচিয়ে দেবো। পুজোর বিনিময়ে কি পাবি জানিস? কি? লাঞ্ছনা, বঞ্চনা, অপমান আর ভাবি তোমার এখনো সময় রয়েছে সৌদাগর। তুমি আমার ঘরটা বাড়ি ভেঙেছো, ভেঙেছি তাতে কোনো দুঃখ নাই সৌদাগর। এখনো তোমার সময় রয়েছে, যদি প্রাণে বাঁচতে চাও এই মনসা চরণে পুজো দাও। কুচক্রি কানে স্বামী পুরী তক্তা পোষারেনি আর মন্দির পরিত্যাগ করবি কিনা? মন্দির পরিত্যাগ করবি কিনা? এই কোনে তবে শুনে চাঁদ, তোমার পিতৃপুরুষের ভিটেতে আমি অপমান করলে প্রতিজ্ঞা রইল চাঁদ, এই তোমার পিতৃপুরুষের ভিটেতে তোমার হস্তে নেবে সংকট মানুষা এক মুষ্ট পুষ্প জল। বলছিস? হ্যাঁ চাঁদ। তাহলে রক্ষা কর চাঁদের হেতালে রাখো। এই হেতালের আঘাতে তোর কবরকে আমি করবো চূর্ণ বিচ্ছিন্ন। এগিয়ে আয়, এগিয়ে আয়। কি করলে চাঁদ? তুমি যে বড়ই ফুল করলে সৌদাগর, তোর কোমর ভেঙে দিয়েছি। ভাঙলে বাম কাকালি ভাঙলাম। তবে শোনো চাঁদ, তুমি আমার বাণী ভুলি করিস না। হরি সৌদাগর দেবী বলে পূজা কর না। হ্যাঁ চাঁদ, ভুলি করিস না। হরি সৌদাগর দেবী বলে পূজা দাও। সৌদাগর পুজো দাও। দাও চাঁদ, আমার পুজো দাও। মামা বলে একই বাড়ি করিব তো রে ক্ষমা। পুজো দাও সৌদাগর। মামা বলে একই বাড়ি করিব তো রে ক্ষমা। পুজো দাও সৌদাগর, পুজো দাও। ভুলি করিস না ওরে সৌদাগর দেবী বলে পূজা কর। পুজো দাও চাঁদ। আমার ঘটে মারিলি লাঠি, নিজের বিপদ তুই টেনে আনলি। দাও চাঁদ, আমার পুজো দাও।
এই চম্পাই নগরে ভেবেছিলাম তোমার হস্তে পুজিবি হব আমি এই ধরার বুকে বিশ্ব মাছের বিশ্ব পূজিতা তার বিনিময় চাট করলে আমায় অপমান পক্ষীর গর্ভে জন্ম তোর জাতিতে লোকখানি আরে আমাকে না চিনিয়া কইছই অহংকারের বাণী মাঙিয়া চাঙিয়া খাসই তোর যৌবনের পূজা তোর ভেবেছি চন্দ্রপতি রাজা এই সৌদাগর ভক্তি যদি থাকে মোর ভবানীর পর তোর মতো কানির আমি চিড়িয়া খাই ওই চা চিলিনা জাতি নাজ মনসার আরতি বংশগীত আমি না রাখিব তোমার বাতি এই চাঁদ মনে রেখো সাত সৌদাগর আমি হলাম বিষাক্ত আমি হব মহাশক্ত আমি জ্বলন্ত কৃষিকাচার আমি মিষ্টের বলে জলধারা আমি ছিল ডায়গালের সৌদাগর আমি চলবে ফাটাই ফাটাই তুমি কাঁদবে চাঁদ আমি নয় কাঁদতে যদি হয় কাঁদবি তুই আমি নয় চাঁদ তুই কাঁদবি যদি কাঁদতে হার তবে কাঁদবে তুমি এই চাঁদ তুই কাঁদবি আমি হাসবো তুমি কাঁদবে আমি হাসবো আমি হাসবো তুই কাঁদবি তুমি কাঁদবে আমি হাসবো কাঁদবি আমি তুমি হাসবো কাঁদবে আমি হাসবো তোর শেষ কথা তবে লেখানি অসময়ে এসে আমার হৃদয়ে ফুঁকিয়ে থাকা সিংহটাকে হোঁচা মেরে জগিয়ে দিয়েছিস প্রতিহিংসার জ্বালায় দাও দাও করে জ্বলে উঠে রক্ত বংশের হৃদয় কোথায় যাবি এগিয়ে আয় কানে এগিয়ে হয় ছিঁড়ে খাবো তোরে সব করে করবো তোরে দীর্ঘদিনের পথ বিষণ্ণ ঘুচিয়ে দেবো এগিয়ে এগিয়ে কাকে কেলা টিপে ধরেছি কানে নয় এই যে আমাদের দাসী বেঁচে গেলে খুব খুব বেঁচে গেলে দাসী আর আমি ভাবলাম ওই কানেকে আমি পেয়ে গেছি হাতের মুঠো পালিয়ে গেছে কানে দাস থেকে আমি কঠোর প্রতিজ্ঞা করলাম চম্পাকি নগরের গ্রামে গঞ্জে শহরে নগরে সারাবত্তই আমি ঘোষণাপত্র করে দেবো ঝাড়ি সে পুজো করবে ওই বাড়ির কানের ঘর পাতিয়া তার হাত দুটো মেলবো কাঠিয়া কেউ যদি উচ্চারণ করে যাও এ শহরি তার স্থান হবে এই বন্দিশালা কি করলে তুমি কি করলে গো যাকে আমি মস্তকে করে নিয়ে এলাম আমি চম্পলা রাজপ্রসাদে পুজো করবো বলে তুমি তার ঘটে বাড়ি বেরিয়ে তাকে অপমান করে দিলে চুপ করো ওই পাপিষ্ঠ বদনে তুমি আমাকে স্বামী বলে ডাকবে না তুমি যে অপরাধ করেছো সেই অপরাধের সাজা তোমায় পেতেই হবে তোমার সাজা কি জানো যে হস্ত দিয়ে ওই কুচক্রী কানের ঘটে প্রতিষ্ঠিত করেছো আজ থেকে আমি কঠোর প্রতিজ্ঞা করলাম তোমার হাতের অন্য জল আমি পরিত্যাগ করলাম কি বললে গো আমি অপরাধ করেছি তুমি অপরাধ করেছো আমি চম্পলার মঙ্গলের জন্য আমি নিয়ে এসেছিলাম ঘটে বাড়ি আমি ভাবতে পারিনি যে তুমি সেই দেবীকে অপমান দেবী নয় মহামান্য মন্ত্রী মশাই বাবা চাঁদ মহারানীকে আঘাত দিয়েছি বলে আপনার নয়নে জল দেবীকে অপমান করেছিলে বলে দুঃখ পাইনি তবে যে বড় পঠারিকে আমি হাতে করে নিয়ে এসেছিলাম মন্ত্রী মশাই সেই বড় পঠারিকে চিরদিনের মতন পরিত্যাগ করলাম পাপের শাস্তি তাকে পেতেই হবে তবে কেন নয়নের জল
সকল মিলে কাঁধে সারা চম্পক নাসি বলে বল সৌদাগর আমি কোনো ভুল করিনি, শুধু আপনার নয়নে দেখে আমি হেরে গেলাম। আপনার নয়নের জল আমাকে হারিয়ে দিল। চাই আজকের নেই মহারানী সনেকাকে আমি ক্ষমা করতে পারি।